হ্যালো আমার প্রিয় ভিউয়ার্স, যে যেখানে বসে আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার ধন্যবাদ। এই টিচ চ্যানেল থেকে আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা আপনাদের ডেস্কটপ ল্যাপটপ যে কম্পিউটার আছে, যে অনেকে এই সমস্যায় প্রায় পড়ে যান। সে সমস্যা হচ্ছে সাউন্ড কোয়ালিটি সমস্যা। অর্থাৎ আপনার আপনার যে পার্সোনাল যে ডেস্কটপ আছে ল্যাপটপ আছে ওইটার মধ্যে হঠাৎ করে আপনার স্পিকারে সাউন্ড আসে না। কেন আসে না, কী কারণে আসে না, কী করলে, কোন প্রসেস কোন পদ্ধতি অবলম্বন করলে আপনার সাউন্ড আপনার স্পিকার এসে যাবে, অর্থাৎ আউটপুট হবে সাউন্ড, সেই বিষয়টা করে দেখাবো। তো এর আগে আমি বলতে যাচ্ছি, যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে নেবেন। তো আপনার এই কম্পিউটারে বিভিন্ন সমস্যা, এই সমস্যাটি হতে পারে বিভিন্ন কারণে। অর্থাৎ আপনার কম্পিউটারটা আপডেট দেওয়ার কারণে হয়তো বা হইতে পারে আপনার কম্পিউটারটি উইন্ডোজ দেওয়ার কারণে, অথবা আপনার কম্পিউটারে আপনি বিভিন্ন ধরনের স্পিকার ব্যবহার করেন, আপনার স্পিকার কেবলটা হঠাৎ উঠানো, তারপরে আপনি বিভিন্ন ধরনের মাউথ অর্থাৎ হেডফোন ব্যবহার করেন, বিভিন্ন ধরনের এই কারণে হইতে পারে। তো চলেন আমরা আমাদের সমস্যা সমাধানের উপায় কি হয় দেখি। ডিস পিসি আছে, ডিস পিসিতে চলে যাবেন। তো আমি চলে যাচ্ছি কম্পিউটার অপশন, অর্থাৎ আমারটা হচ্ছে কম্পিউটার, আপনাদের ডিস পিসি থাকতে পারে, সেখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে রাইট বাটনে ক্লিক করে এখানে প্রপার্টিজ অপশানে যাবেন। প্রপার্টিজ অপশানে আমি চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখেন ডিভাইস ম্যানেজার যে অপশানটা আছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তা আমি ডিভাইস অপশানে ক্লিক করলাম, এখানে আমি চলে গেলাম। এই অপশানে আসার বিভিন্ন ধরনের প্রসেস বা প্রক্রিয়া আছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আরেকটা প্রক্রিয়া হচ্ছে, আপনারা এখানে আপনার স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এটাকে আমি ক্লোজ করে দিই। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে লিখতে পারেন সার্চ, চলে যাবেন কম্পিউটার ম্যানেজমেন্ট, এখানে এসে পারবে। সার্চ দিল দেখেন উপরে কম্পিউটার ম্যানেজমেন্ট এসে পড়ছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আগের মতো ওই যে অপশানটা আছে ডিভাইস ম্যানেজারে, এখানে আপনারা চলে আসবেন। এখন আপনারা এখান থেকে আপনারা চলে যাবেন, এখানে দেখেন সাউন্ড ভিডিও অ্যান্ড গেম কন্ট্রোলার্স, এই অপশানটিতে চলে যাবেন। তো এই অপশানটিতে যাওয়ার আগে আর কিছু কথা বলে নেই। কথাগুলো হচ্ছে যে এখানে ক্লিক করার পর নিচে দেখেন এখানে রিয়েল টেক অডিও, এখান থেকে এইরকমভাবে এখানে কোনো ডেঞ্জারিয়াস কিছু কোনো অপশান বা দেখা যাচ্ছে কিনা সেটা আপনারা খেয়াল করবেন। এখানে দেখেন আপনি উপরে আদার ডিভাইস দেখেন, আননোন ডিভাইস, এরকম একটা বিপজ্জনক একটা সংকেত বা কোনো ধরনের নেগেটিভ কোনো কিছু যদি থাকে, এখানে দেখেন রিয়েল টেক অডিও, এখানে আমার কোনো বিপজ্জনক সংকেত বা কোনো কিছু নাই, এখানে কোনো ক্রস বা কোনো ডিসেবল কোনো অপশান নাই, সেই জন্য এটা আমার অপশানটা এখানে ঠিক আছে। যদি ডিসেবল অপশান বা এরকম বিপজ্জনক কোনো সংকেত দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে এই অপশানতে যাবেন। আমি যাওয়ার পরে এখানে আনইনস্টলে ক্লিক করবেন। আনইনস্টল ক্লিক করার পর আপনারা আপনাদের এই কম্পিউটার সেটাকে রিস্টার্ট দিতে পারেন অথবা বন্ধ করে চালু করে, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে আপনারা এখানে আনইনস্টল দিয়ে দিবেন। এখানে দেখেন সাউন্ড আর ভিডিও গেমস কন্ট্রোলারে এখানে কোনো সমস্যার সমাধান, এখানে কোনো সমস্যা নাই আমার জানা মতে, বা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু ডিসেবল বা কোনো বিপজ্জনক সংকেত এরকমভাবে এখানে নাই, সেই জন্য এখানে যদি থাকে সেটা আপনারা এখান থেকে করে নেবেন। তো এটা এনাবেল করা আছে, এখানে ডিসেবল করে দিবেন যদি এরকম কোনো আইকন আপনাদের দেখা দেয়। তো এখানে আমার সমস্যা নাই। যদি এইরকম সমস্যা আপনাদের থেকে থাকে, সমাধানটা করে তারপরে যদি এইখানে সমস্যার সমাধান না হয়, তারপরে আরেকটা প্রসেস আছে, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। দ্বিতীয় প্রসেসটা হচ্ছে, আপনারা এখন দেখেন এই পাশে চলে আসবেন। এইখানে চলে আসার পরে আপনারা আপনাদের যে সাউন্ডের যে আইকনটা আছে অর্থাৎ স্পিকার, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করবেন অর্থাৎ রাইট বাটনে ক্লিক করার পর এখানে আপনি ওপেন ভলিউম মিক্সার আছে, প্লেব্যাক ডিভাইস আছে, আপনি যারা প্লেব্যাক ডিভাইসে ক্লিক করতে হবে। এখানে কথা হচ্ছে যারা প্লেব্যাক ডিভাইস অপশানটা পাবেন না, কিন্তু যারা নতুন উইন্ডোজ ব্যবহার করতেছেন বা নতুন আপডেট কম্পিউটার ব্যবহার করতেছেন, তারা ওপেন প্লেব্যাক সাউন্ডে ক্লিক করবেন। ওপেন প্লেব্যাক সাউন্ডে ক্লিক করবেন। তো এখানে যেহেতু আমার আছে এখানে প্লেব্যাক সাউন্ড, তো আমি প্লেব্যাক ডিভাইসে ক্লিক করতে হবে। এখানে আমার প্লেব্যাক ডিভাইসে ক্লিক করলাম।
তো এখানে আসার পরে এখানে দেখেন স্পিকার, হেডফোন অথবা কমিউনিকেশন হেডফোন বা আরও অন্যান্য আদার্স এখানে ডিভাইস আপনাদের থাকতে পারে। এখানে দেখেন আমাদের যে স্পিকার, যে হেডফোন, অর্থাৎ এইটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে জেনারেল, লেভেলস, ইনহ্যান্সমেন্ট, অ্যাডভান্সড আছে। তো আপনারা এখানে প্রথমে যে আমরা যারা পুরাতন ল্যাপটপ বা ডেস্কটপ ব্যবহার করি তাদের ক্ষেত্রে এখানে ইনহ্যান্সমেন্টে আমরা চলে যাব। ইনহ্যান্সমেন্টে যাওয়ার পরে এখানে দেখেন এখানে এই অপশানগুলোর মধ্যে যতগুলা অপশান আছে সবগুলোর মধ্যে আপনি টিক মার্ক উঠাই দিবেন। এখানে যদি টিক মার্ক থাকে, আমি আগে থেকে উঠাই দিছি, এই টিক মার্কগুলো উঠাই দিবেন। উঠাই দেওয়ার পর এখানে আমি টিক মার্ক উঠাই দিলাম। টিক মার্ক উঠাই দেওয়ার পর আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। পর আশা করি আপনার আউটপুট অর্থাৎ আপনার স্পিকারে আপনার সাউন্ড যাবে। এক্ষেত্রেও যদি আপনার কম্পিউটারে সাউন্ড না আসে তাহলে আমরা আরেকটা প্রসেস এখানে দেখব। এটা সেটিংসটা যদি কাজ করার পরে যদি ঠিক না হয়, পুরাতন আর যারা নতুন আছেন তারপরে আপনারা চলে যাবেন এই যে আগের অপশানে অ্যাডভান্স যে দেখতে পাচ্ছেন, এই অপশানে আপনারা চলে যাবেন। অ্যাডভান্স অপশানে চলে যাওয়ার পর এখানে দেখেন 32, 24 বিট, 16 বিট, 16, 24 বিট, এখানে এক একটা অপশান বের করে আপনারা এখানে টেস্ট ক্লিক করবেন। তো অ্যাপ্লাই করবেন। এখানে এক একটা অ্যাপ্লাই করার পরেও যদি আপনার এক একটা সিলেক্ট করবেন আর এক একটা এখানে অ্যাপ্লাই করবেন। যদি এই অপশানটি, এই সেটিংটি করার পরও যদি আপনার কম্পিউটারে সাউন্ড না আসে তারপরে আমরা আবার অন্য একটা প্রসেস দেখব। তো আমরা চলেন আবার অন্য একটা প্রসেস দেখি। তো এখানে আমরা এটা ক্রস করে দিলাম। তারপরে দেখেন ক্লোজ করে দিলাম। তারপরে এখানে দেখেন একটা কনফিগার নামে একটা লেখা আছে, এই অপশানটা আপনারা বাছাই করবেন অর্থাৎ সিলেক্ট করবেন কনফিগার। এটাতে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখেন যে স্টেরিও যে অপশানটা আছে এইখানে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। কথা হচ্ছে যে এখানে যখন আপনি কনফিগারে চলে যাবেন এখানে স্পিকার অ্যান্ড হেডফোন এটা আপনি সিলেক্ট করা অবশ্যই রাখতে হবে। যতই কিছু থাকুক আপনি স্পিকার অ্যান্ড হেডফোন সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপরে আপনি কনফিগারে যাবেন। যাওয়ার পরে তারপরে এখানে স্টেরিও যেটা অপশানটা সিলেক্ট করবেন। তারপরে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন ফ্রন্ট, লেফট অ্যান্ড রাইট এই অপশানে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। দেখেন এখন আপনি ভিডিও বা যে কোনো অডিও চালান আপনার সাউন্ড আপনার স্পিকারে চলে আসবে। আশা করি ভিডিওটি খুব ভালো করে দেখেছেন এবং ভিডিওটির মধ্যে যদি কোনো কথা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনাকে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে। আর আরেকবার বলছি যে এরকম ভিডিও আরও পেতে, আরও সমস্যা সমাধানের জন্য যদি আপনারা আমার সাথে থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ।